স্মৃতি আর ভালোবাসার গল্প। সৌমিতা ও পারমিতা। সৌমিতা আর পারমিতা নামেই যেন এক সুর, এক ছন্দ। যেমন তাদের নাম তেমনই তাদের সম্পর্ক। আপন বোন না হয়েও তারা আপন বোনের চেয়েও বেশি কিছু। দুই মাস্তুতো বোন, যাদের শৈশব কেটেছে এক ছাদের নিচে, হাসি ঠাট্টা আর খুনসুটিতে ভরা এক যৌথ পরিবারে। তাদের গল্পের শুরুটা ছিল চিরাচরিত, কিন্তু সময়ের সাথে সাথে সেই গল্পে যোগ হয়েছে নতুন নতুন রং, নতুন অধ্যায়। শৈশবের দিনগুলো স্মৃতিময় মুহূর্ত। সৌমিতা ছিল বড়, পারমিতার চেয়ে 2 বছরের বড়। সৌমিতা একটু শান্ত স্বভাবের, পড়াশোনায় মনোযোগী। অন্যদিকে পারমিতা ছিল চঞ্চল, হাসি খুশি আর দুষ্টুমিতে ওস্তাদ। সৌমিতা বই নিয়ে বসলে পারমিতা তাকে বিরক্ত করত, কান মলে দিত, বই লুকিয়ে রাখত। সৌমিতা রাগ করত ঠিকই, কিন্তু সেই রাগ বেশিক্ষণ থাকত না। পারমিতার একগাল হাসি দেখলেই তার সব রাগ পোড়পুরের মতো উবে যেত। দুপুরবেলা স্কুল থেকে ফিরে আসার পর তাদের ছিল আর এক জগৎ। উঠোনের এক কোণে আমের গাছে চড়া, লুকোচুরি খেলা কিংবা দিদিমার হাতের পিঠা খাওয়ার বায়না ধরা, এই ছিল তাদের দৈনন্দিন রুটিন। বর্ষাকালে উঠোনে জমে থাকা জলে কাগজের নৌকা ভাসানো কিংবা ব্যাঙ ধরার চেষ্টা করা, এই সব ছোট ছোট স্মৃতি তাদের বন্ধনকে আরও মজবুত করত। একবার পারমিতা নতুন কেনা ফ্রক পরে খেলতে গিয়ে কাদায় মাখামাখি করে এসেছিল। সৌমিতা তাকে বকুনি না দিয়ে বরং নিজেই সাবান আর জল এনে পরিষ্কার করে দিয়েছিল। সেদিন পারমিতা কেঁদে ফেলেছিল, দিদি তুমি কত ভালো। সৌমিতা হেসেছিল, দূর পাগলি, আমরা না বোন। এই ঘটনাগুলো তাদের সম্পর্কের গভীরতা আরও বাড়িয়ে দিয়েছিল।